মোবাইল না ভাঙাই বালের ইউটিউবের জন্য আমরা কাম করবো এ ভাই কি করিস রে? আর রানা বেশ ফাঁকা যা এমনি কি কিসের দুঃখ? কত আমরা এত মানে ভিডিও বানবা লাগছি বুঝছে, এত টাকা খরচ কমেছি মানে বসে বসে ধারে নিয়ে মোবাইল রিচার্জ করি ভিডিও আপলোড দেই, লাইক টেক না করে নাকি না সাবস্ক্রাইব না করে? মানে মানুষ ফির কত এই যে আমরা যে ভিডিওগুলো দেখবে লিখছে পুষ কত আমরা নেই সাবস্ক্রাইব করে কে ভাই সাবস্ক্রাইব না করেন নাকি? আমার একটা কি নাই যে আমরা এত টাকা খরচ করি এমবি খরচ করি ভিডিও আপলোড দিবে লিখছি ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ তোমরা সাবস্ক্রাইব না করে বুঝছে তা কত আমার তাহলে এই মোবাইল টোবাইল কোনো রাহি লাভ আছে কত? মানুষ দেখবে মোবাইল না ভাঙাই বালের ইউটিউবের জন্য আমরা কাম করবো আমরা এই যে